বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইয়াকুব বিশ্বাস, বিশ্বাস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডা লাগা এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। তারপরেও আবহাওয়ার পরিবর্তন বা ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে আমরা ঠান্ডা রোগে বেশি আক্রান্ত। বন্ধুরা, শীত ঋতু আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, কাজে আমাদেরকে এই সর্দি, ঠান্ডা, হাঁচি, কাশি এগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, নিজেকে বাঁচিয়ে চলতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা ঠান্ডা, হাঁচি, কাশি এ রোগ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কিছু হোমিও ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। সে বিষয়ে আমি আপনাদেরকে হোমিও ঔষধের লক্ষণ ভেদে ঔষধগুলোর নাম বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রকৃত সমাধান পেতে হলে আপনারা ভিডিওর সর্বশেষ পর্যন্ত দেখবেন, আশা করছি। ঠান্ডা, হাঁচি, কাশি এ রোগ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কি কি হোমিও ট্রিটমেন্ট আছে এগুলো জানাতেই আমি ডাক্তার ইয়াকুব বিশ্বাস আজ আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমরা এই রোগ থেকে কিছু একটা সমাধান পেতে পারবো অবশ্যই। বন্ধুরা, প্রথমে চলুন, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হওয়ার পরে আমরা যে ঠান্ডা, কাশি, সর্দিতে আক্রান্ত হই, নাক দিয়ে পানি পড়ে এবং প্রচণ্ড আকারে সর্দি ঝরে, পাশাপাশি মাথায় খুব উত্তাপ থাকে এবং এর সঙ্গে গ্রেট এনজাইটি থাকতে পারে। এক্ষেত্রে আমাদের হোমিও ওষুধ অ্যাকোনাইট ন্যাপিলাস ওষুধটি প্রযোজ্য এবং এই ওষুধটি একদিনে কয়েকবার সেবন করলেই ওয়েদারের কারণে ঠান্ডা, হাঁচি, কাশি এবং নাক দিয়ে পানি পড়ায় যে আক্রান্ত হই, অ্যাকোনাইট ন্যাপিলাস দিলে আমরা আরোগ্য পেতে পারি। বন্ধুরা, এরপরে আসুন, ধুলা, বালি বা ঠান্ডা পানির সংস্পর্শে এসে হঠাৎ করে ঠান্ডা লাগে, এক পর্যায়ে কফ উৎপন্ন হয়। এক্ষেত্রে আমাদের পিপারসাল ওষুধটি অব্যর্থ। পিপারসাল 30 বা 200 শক্তি ওষুধটি কয়েকবার সেবন করলে আরোগ্য পেতে পারে। পাশাপাশি আবহাওয়ার কারণে হঠাৎ ঠান্ডা লেগে যদি নাক দিয়ে পানি পড়ে, হাঁচি হয় এবং সম্পূর্ণ চোখ, মুখ লাল বর্ণ ধারণ করে, মনে রাখতে হবে যে রেডনেস থাকে চেহারার মধ্যে এবং হঠাৎ করে আক্রান্ত হয়। এক্ষেত্রে বেলেডোনা ওষুধটি অব্যর্থ ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, এরপরে ঠান্ডা, কাশি, সর্দি এগুলো আস্তে আস্তে পুরনো হয়ে যায়। শিশুদের বুকের মধ্যে কাশতে কাশতে গড় গড় শব্দ করে এবং কষ্টকর কাশি। এক্ষেত্রে হোমিও ওষুধ অ্যান্টিমটার প্রযোজ্য। অ্যান্টিমটার কয়েকবার প্রয়োগ করলে ইনশাল্লাহ অব্যর্থ ফলাফল পাওয়া যাবে। ঋতুর পরিবর্তনের ফলে যে কোনো ওয়েদার বা আবহাওয়া চেঞ্জের কারণে আক্রান্ত হয়ে ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি এগুলো হলে শ্যাম্বুকাশ ওষুধটি প্রযোজ্য। ঠান্ডা, কাশি এমনভাবে গলায় আটকে যায় যে গলার মধ্যে সুরসুরি অনুভূত হয়, মনে হয় যেন গলার মধ্যে কিছু একটা আটকে আছে। এক্ষেত্রে রিউমেক্স ওষুধটি প্রযোজ্য। মাঝরাতে কাশি বৃদ্ধি বেশি হয়, রোগী ঘুম থেকে উঠে পড়ে, শুয়ে থাকতে পারে না, কাশি, প্রচণ্ড কাশির জন্য তাকে উঠে বসতে হয়। এক্ষেত্রে ড্রোসেরা ওষুধটি প্রযোজ্য। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ লক্ষণের যে অবস্থাটা সেটা আমি বলবো। সর্বশেষ হচ্ছে যে ঠান্ডা লেগে কাশি, শুষ্ক কাশি, এত প্রচণ্ড কাশি যে দম আটকে আসে এবং শুষ্ক কাশির সঙ্গে গলার মধ্যে গড় গড় শব্দ, এমনকি মাঝে মধ্যে বুকে ব্যথা এবং এর সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে কফের সাথে রক্ত আসে।
এক্ষেত্রে ব্রাইনিয়া অ্যালবা ওষুধটি প্রযোজ্য। তবে খেয়াল রাখতে হবে, ব্রাইনিয়ার অন্যতম একটি লক্ষণ হচ্ছে যে রোগীর পানির পিপাসা বেশি থাকবে, সাথে কোষ্ঠকাঠিন্য থাকবে এবং জিহ্বায় সাদা প্রলেপ থাকবে। এই ক্ষেত্রে এই কষ্টকর শুষ্ক কাশির জন্য ব্রাইনিয়া ওষুধটি অব্যর্থ। প্রিয় বন্ধুরা, আসুন এই শীত ঋতু থেকে ঠান্ডা কাশি, হাসি এবং নানা উপসর্গ থেকে আমরা নিজেরা এবং আমাদের শিশুদেরকে রক্ষা করি। পাশাপাশি প্রাকৃতিকভাবে তৈরি যে ওষুধ, হোমিও ওষুধ, এই লক্ষণ ভেদে আমি যে ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলো সেবন করি, তাহলে আমরা প্রাকৃতিকভাবে আরোগ্য লাভ করব ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, বিশ্বাস ক্রিয়েশন টিভির সাথে থাকুন, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।